Yeah, yeah, you already know what it is. সো হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো আমি এখন মালদা স্টেশন শিলিগুড়ি যাচ্ছি। এটা হচ্ছে মালদা স্টেশন। এখন বাজে 4:20। New Jalpaiguri via Kishanganj is arriving shortly on platform number 4. সবাই ঘুমোচ্ছে, আমি একাই যাচ্ছি। Kishanganj with New Jalpaiguri যাবার গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের মধ্যে আসছে। मिल गया। सपने क्या कहूँ किस तरह से मैंने तोड़े छोड़े क्यों तेरे साथ चले मुझे लेके उड़े ये क्यों कभी डाल डाल कभी पात पात मेरे साथ साथ फिर दर्द ये कभी सहरा कभी सावन बनू रावण जीव मर मर के कभी डाल डाल कभी पात पात कभी दिन है रात कभी दिन दिन है क्या सच है क्या माया है दाता है दाता। তো ফাইনালি হোটেলে পৌঁছে গেছি। হোটেলে এখন ভেতরে চেক ইন করছি।
This is the hotel. वो एक येलो डब्बा है, वो भी अंदर दरवाजे के भेज दो। बाकी येलो डब्बा है ना। एक्चुअली हम लोग का बुकिंग था, अभी फ़ोन किया था रमन हल्दार और शिवाचार्य नाम का। अभी तो चेकआउट नहीं हुआ, 12 बजे चेक इन। ठीक है, तो वेट करते हैं। रूम रेडी हो रहा है क्या? थोड़ा जल्दी कीजिएगा। ফাইনালি আমরা হোটেলে চেক ইন করে গেছি। সো হ্যালো গাইজ, ফাইনালি হোটেলে চেক ইন করলাম। সো এখন জাস্ট ফ্রেশ হবো, 10 মিনিট পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই, টাটা। এখন একটু চিল করব বলতে আমরা এই হোটেলে চেক ইন করেছি। জাস্ট ওয়েট, আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বেডরুম। এটা হচ্ছে ওয়াশরুম, খুব সুন্দর। সো হ্যালো গাইজ, ফাইনালি আমরা এখন রুমে আছি। সো আমরা বলতে আমি এখন রুমে আছি। খুব এনজয় হচ্ছে, তোমরা সাথে থেকো, তোমাদের জন্য অনেক অনেক কিছু। আর আমি অ্যাকচুয়ালি সো এক্সাইটেড, কেননা জাস্ট এইমাত্র ঢুকে জাস্ট ফ্রেশ হলাম, দেন অনেক কিছু হুল্লোড়, অনেক কিছু, অনেক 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 এনজয় করবো। रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। সো হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক। আবার সেই সুন্দর রিসর্ট দেখতে বেরোলাম। খুব সুন্দর হোটেলটা। Wow, just look. Superb location. মানে নিজে এতটা এক্সাইটেড আমি যে এত সুন্দর ভিউ। মনে হচ্ছে আমি মেঘের সাথে আছি। मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ওয়াও, জাস্ট অসম ফিল। এত সুন্দর নজারা। একটু আগে আমি যার কথা বলছিলাম সে হচ্ছে আমার বন্ধু শিবা, যাকে তোমরা দেখতে পাচ্ছিলে না, সে এখন ক্যামেরার সামনে আসবে। যেটা হচ্ছে শিবা আচার্য। হাই, গুড ইভিনিং। তো এখন অলরেডি ইভিনিং হয়েছে, তো দৃশ্যটা এখন আমরা জাস্ট ম্যাজিকের মতো লাগবে। कौन है ये लोग? कहां से आते हैं? মেঘটা দেখো। ওকে চলো টাটা, আবার কিছুক্ষণ পর আবার সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা পালিয়ে যাবে না, সাথে থাকবে। 15 minutes later. সো ফ্রেন্ডস, ফাইনালি এই প্লেসটা থেকে এখন আরেকটা প্লেসে যাচ্ছি। তোমাদেরকে তো এই নেচারটা দেখালামই, এত সুন্দর একটা দৃশ্য। তো এখন আমরা পুলের কাছে যাচ্ছি, ওয়েট করো। আমরা এখন পুলের কাছে যাব, দেন তারপরে আমরা গেম খেলবো, অসাধারণ গেম তোমাদের সাথে শেয়ার করব। সুন্দর গেম। शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना। গেম খেলবে তো? গেম খেলবে তো? ফুল চলে একদিন করে গেম খেলে আসি। আগে গেমটাই খেলি। তো আমরা এখন পুলের কাছে যাচ্ছি, তো খুব সুন্দর মানে আর কি দৃশ্য দেখতে পাবে। জাস্ট ওয়েট করো, তোমরাও এনজয় করবে, আমি তো খুব এনজয় করছি। সুপরে কি অ্যালাউ আছে? জিজ্ঞেস কথা বলো তো। दादा दादा पुलेर रास्ता कौन दिखे सुनिए ना थोड़ा। उस साइड से ओके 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 थैंक यू। কি নামবে সুপারে তো এলাও নেই। এখানে একটু বসো, গরম লাগছে। ওখানে বসবে? আচ্ছা এখানে বসি আমরা, বসবে? দুটো আছে ফুল, বুঝতে পারলাম।
বলছিলাম যে শু পরে কি ওদিকে যাওয়া যাবে? শু পরে যাওয়া যাবে? শু পরে যাওয়া যাবে না? ওকে যায় না। বাহ, এদিকে কি আছে? তো আমি চলে এসেছি পুলের কাছে। সবাই কি করা যায়? তো পুল খেলি আমরা, গেম, পুল গেম খেলি। ট্রাই করি। হ্যাঁ, ওকে। এই যে সবাই এনজয় করছে। তো আমরা এখানে এসেছিলাম পুলে এনজয় করতে। তো এখানে পুলটা ভালো আছে, খারাপ নেই, বাট এখন এনজয় করা যাবে না, কেননা এখন সন্ধে হয়ে গেছে। কালকে সকালে পুলে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে। বাবু, তুমি কি করছো এখানে বসে? একটু অফিসিয়াল কাজ করছি, ছুটিতে এসেও শান্তি নেই। তো একটু এনার্জি দিতে হবে, আমাদের বাইরে যেতে হবে। তো অবশ্যই এনার্জি ড্রিঙ্ক খেতে হবে তার জন্য। আছে, বেশি লেট করা যাবে না, চলো একটু ঘুরে নিই। গেমিংটা কোথায় আছে? ওটা দিয়ে দিতে হবে। চলো। হ্যাঁ, সেগুলো আমি নিয়ে নেবো। ওপরে কীভাবে যাবো? প্লেসে কীভাবে যাবো? ওই যে লিফট ছিল যে ভেতরে, চলো। ওপরে ওপরে। ওকে। এটাই তো হবে না? এটাই। এটা আমরা ইসে ঢুকলাম না? এটা চিনে ঢুকলাম আমরা। কেউ নেই। ওদিকে হবে, দেখে এদিকে দেখতে পাচ্ছি। গেমের লোক আমরা খুঁজে পাচ্ছি না, এত চিল, শীতের চিল। বলো বলো না। ये दे दीजिए ना।
তোমাদেরকে একটা খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। अभी हम लोग खाना खाएंगे। पानी कौन सा लेना है, चिल या चिल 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 दीजिए। কোথায় सही ठंडा। देगा तो फिर बाद में 2 लेके जाएगा, बोलेगा और चाहिए। I told you I'm not here to mess around, and you've been acting too mysterious. You didn't think I'd go, but do you now? দেখবে বললাম, দেখবে বললাম খুব অসাধারণ টেস্ট। অসাধারণ টেস্ট। গ্যাসে ধরবো তো, 200% শিওর। আমরা যখন বসলাম তারপরে আর নিয়ে আসলাম না তো, তুমিও ভুলে গেলে আমিও ভুলে গেলাম। রক্ত তো চার্জ শেষ হয়ে গেলে আমি জানি তুমি দেখতে
ওকে চলো ভাই খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। 1,000 years later. সো গুড মর্নিং গাইজ, পরের দিন সকালবেলা আমরা এখন ব্রেকফাস্ট করছি। সো এটা হচ্ছে ব্রেকফাস্ট। এখানে আছে বয়েল এগ, অমলেট, টোস্ট। তোমরা বানিয়ে খাবে, খুব হেলদি খাবার। বয়েল এগ তো আমার খুব ফেভারিট। সো আমি এখন ব্রেকফাস্ট করব। এটা হচ্ছে আমার খুব ফেভারিট। অসাধারণ। খুব টেস্টি। হোটেলটা সত্যি খুব সুন্দর। আর মেন ব্যাপার হচ্ছে যে আমরা দুটো জায়গায় যেতে পারলাম না, যেটা টাইমের অভাবে। তো নেক্সট টাইম অবভিয়াসলি যদি আবার আসি তো অবভিয়াসলি সেটা শেয়ার করবো। আমরা প্রথমত পুলে যেতে পারলাম না, কারণ এতটাই ওদের রেস্ট্রিকশন এমনই আছে যে পুলে যেতে পারলাম না, প্লাস জিমেও যেতে পারলাম না। গেমটাও যেটা খেলতে চাইলাম, গেমটা এখন বন্ধ আছে। ওটা আমাদের সঙ্গে খারাপ করেছে, যে গেমটা আমরা খুব ভালোবাসতাম সেই গেমটা আমাদেরকে খেলতে দেয়নি। এটা ঠিক না। এটা আমরা যখন চেক আউট করবো তখন আমরা বলবো, আমাদেরকে মিথ্যা কথা বলে দেখানো হয়েছিল। ওকে, আমি এখন খেতে অনেক টাইম লাগবে, তোমরাও বাড়িতে বানিয়ে খাও, এটাই হচ্ছে ব্যাপার। ওকে, টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। A few moments later. সো গাইস, ফাইনালি এনজয় সমস্ত কিছু শেষ। এখন ব্যাক করছি, এখন মালদার জন্য রওনা দিচ্ছি। রিসর্ট থেকে বেরাচ্ছি, একবার রিসর্টটা আবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর একটা জায়গা থেকে চলে যাচ্ছি, মনটা খুব খারাপ করছে। টাটা, বাই বাই।
অনেক এনজয় হলো, অনেক এনজয় করলাম আমরা। সো আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, আরও অনেক বেশি চিল করবো তোমাদের সাথে। সো হ্যালো গাইজ, ফাইনালি মালদা পৌঁছে গেছি, এখন বাড়ি যাব, খুব খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। ওকে, টাটা, বাই বাই, গুড নাইট। Hello guys, here Raman Aldar and you all are welcome to my channel. And if you really like this video and love this video, so please like, comment, share and don't forget to subscribe. Okay, thank you, bye bye and Jai Hind.